এই পৃথিবীর সমস্ত প্রাণীগুলি কিন্তু শ্রেণী বা গোত্র অনুযায়ী সমাজবদ্ধভাবে বসবাস করে। এর মধ্যে বুদ্ধিমান মানুষ প্রাচীনকাল থেকেই হাজার হাজার বছর ধরে একত্রে সমাজবদ্ধভাবে বসবাস করে আসছে। একই উদ্দেশ্য সাধনের জন্য অনেক মানুষ একত্রে কাজ করার উদাহরণ প্রাচীনকাল থেকেই ছিল, যা আজ পর্যন্ত বিদ্যমান আছে। আদিম মানুষেরা দল বেঁধে যে শিকার করত, সে কাজও আমরা এক ধরনের সমবায় বলতে পারি। অর্থাৎ একজনের পক্ষে যে কাজ করা সম্ভব হয় না, সেই কাজ 10 জনে মিলে অতি সহজে করতে পারা যায়। এর মধ্যে কাজটি উন্নয়নমূলক হতে পারে বা সেবামূলকও হতে পারে। অত্যাধুনিক সমবায় সংগঠনের সূচনা হয় 1844 সালে ইংল্যান্ডের রচডেল শহরে। সেখানে 28 জন কর্মজীবী লোক, যাদের মধ্যে তাঁতি, কারিগর এবং অন্যান্য পেশার লোক ছিল, তারা একত্রে একটি ব্যবসা শুরু করল, যাকে বিশ্বের প্রথম সমবায় সমিতি হিসেবে বিশেষজ্ঞগণ স্বীকৃতি দিয়ে থাকেন। তারা তাদের ব্যবসা পরিচালনার জন্য কিছু নিয়ম নীতি তৈরি করে এবং তাদের পণ্যগুলো বিক্রি করতে দোকান স্থাপন করে। সেইখানে তারা দরিদ্র শ্রমিকদের জন্য কম মূল্যে খাদ্যদ্রব্য বিক্রিরও ব্যবস্থা করে। তাছাড়া তারা তাদের সদস্য ও সদস্যদের ছেলে মেয়ের জন্য শিক্ষার ব্যবস্থা করেন। পাশাপাশি দরিদ্র সদস্যদের জরুরি প্রয়োজনে আর্থিক সহায়তার নিয়ম চালু করেন। মূলত ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পর অধিক উৎপাদনের জন্য কারখানা শ্রমিকদের উপর যে অত্যাচার অবিচার চলতে থাকে এবং স্বাধীন শ্রমিকদের সাথে পুঁজিপতিদের যে তীব্র প্রতিযোগিতার সৃষ্টি হয়, তার ফলেই সমবায়ের ধারণা দ্রুত প্রসার লাভ করে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি নিভৃত পল্লীর সমাজ উন্নয়ন সংগঠনের কার্যক্রম। এই সংগঠনটির মাধ্যমে কিভাবে অনেকগুলো দরিদ্র ও মেহনতি পরিবহন শ্রমিক পরিবারের মানুষ একত্রিত হয়ে সার্বিক উন্নয়নে অংশগ্রহণ করছে, পাশাপাশি সুন্দর সমাজ ও পরিবার গঠনে ভূমিকা রাখছে, তাই আমরা তুলে ধরব। বাংলাদেশ ট্রাক ও কভার ভ্যান ড্রাইভার্স ইউনিয়ন, যার রেজিস্ট্রেশন নম্বর B623, মধুপুর শাখা। এই সংগঠন বা সমিতির কার্যক্রম বাংলাদেশের অন্যান্য উপজেলার শাখার চেয়ে ব্যতিক্রম। এটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় অবস্থিত। মধুপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন গ্রামের দরিদ্র ও মেহনতি পণ্যবাহী পরিবহন শ্রমিক এই সমিতির সদস্য। মধুপুর এলাকাটি বর্তমানে ব্যবসা বাণিজ্যে একটি প্রসিদ্ধ স্থান। এই এলাকা থেকে বিভিন্ন ফল ফলাদি, সবজি, শস্যাদি দেশের বিভিন্ন অঞ্চলে পরিবাহিত হয়। পণ্য পরিবহনকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মোকাম। আনারস, কচু, কলা, গজারির বন, মধুপুরবাসীর গর্বের ধন। এই স্লোগানটি মধুপুরবাসী লালন করে শত শত বছর ধরে। মধুপুর এলাকায় বহু বছর আগে অর্থাৎ 1898 সালে মধুপুর থানা প্রতিষ্ঠিত হয়। মধুপুর এই কথাটির উচ্চারণের সাথে সাথে যে কারোরই মনে পড়বে সুমিষ্ট মধুর কথা, যে মধু নানি দাদিরা প্রতিটি নবজাতকের মুখে দেন, সন্তান মিষ্টভাষী হবে এই বাসনায়। মধুপুরের সুবিস্তৃত অরণ্যে বনে বাদারে প্রাকৃতিক মধুর প্রাচুর্য ছিল। তৎকালে বহু মানুষ বনের মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। এই অঞ্চলের মুরব্বিয়ানদের মুখে শোনা যেত, মধুপুর বনে প্রাকৃতিক মৌচাক পরিপক্ক হওয়ার পর মৌচাক থেকে মধু ফোঁটা ফোঁটা পড়ে নিচে পুরুত্ব হয়ে যেত। সেগুলো সংগ্রহ করার কেউ ছিল। লোকমুখে এই কথাও প্রচলিত আছে যে মধুপুরের অরণ্যে এত বেশি প্রাকৃতিক মধু পাওয়া যেত, যা আশেপাশের থানা মহকুমার বিত্তশালীগণ সংগ্রহে রেখে ধন্য হতেন। তাই কালের পরিক্রমায় মধু শব্দের সাথে পুর অর্থাৎ নগর, শহর, লোকালয় যুক্ত হয়ে এই অঞ্চলের নামকরণ মধুপুর হয়েছে বলে অধিকাংশের ধারণা। বাংলাদেশ ট্রাক ও
কভার্ড বার্ন ড্রাইভার্স ইউনিয়ন আজ থেকে প্রায় 50 বছর আগে মেহনতি গ্রামীণ দরিদ্র পণ্যবাহী পরিবহন শ্রমিকদের নিয়ে গঠিত হয় এই সংগঠন বা সমিতিটি। 1972 সালে এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ নেতা সাবেক পানি সম্পদ মন্ত্রী মরহুম জনাব আব্দুর রাজ্জাক সাহেব। ধীরে ধীরে এটি বিস্তার লাভ করে সমস্ত বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এই সংগঠনের আদর্শ ও উদ্দেশ্য হল মেহনতি শ্রমিক ও তাদের পরিবারবর্গের জীবন মানের সার্বিক উন্নতি সাধন করা। আমার ওয়াইফও অসুস্থ, আমিও এখন অসুস্থ। আমরা দুজন ঘরে বাইরে দুজন আমরা পঙ্গু হয়ে গেছি। আমাদের চলার মতো কোনো সমর্থন নাই, জোট নাই, জমি নাই, বাপের কোনো সহায় সম্পদ নাই। সমিতি আমাকে সাহায্য করতেছে, সমিতি আমার চালাইতেছে। আমার নাম মোবারক আলী, বাড়ি হইল আরকাত গুবিদিয়া। ট্রাক দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট, আমার ঠ্যাং ভাঙা যায়। আমি এখন বর্তমান পঙ্গু অবস্থায়। সমিতি থেকে আমার সাহায্য করছে, সাহায্য করার পরে বর্তমানে এখন অবস্থা গুরুত্ব হয়ে আড়ার মতন কোনো ব্যবস্থা নাই। এখন আমি পঙ্গু অবস্থায়। সে লক্ষ্যেই এই সংগঠনটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই সংগঠনটির একটি শাখা হচ্ছে মধুপুর। এই সমিতির আয়ের একটি উৎস হল অত্র এলাকা হতে দেশের বিভিন্ন জায়গায় ট্রাক যোগে যে সমস্ত মালামাল পরিবহন হয়ে থাকে, উক্ত ট্রাকের চালক হতে ট্রাকের ভাড়ার অনুকূল 70 টাকা হিসেবে আদায় করা, উক্ত আদায়ী অর্থের শতকরা 40 টাকা মৃত সদস্যদের পরিবারবর্গকে প্রত্যহ সহায়তা ভাতা এবং উক্ত কাজে নিয়োজিত দরিদ্র শ্রমিকদের পারিশ্রমিক ভাতা প্রদান, বাকি শতকরা 30 টাকা অফিস দপ্তরে জমা গ্রহণ করে তা দ্বারা বছরব্যাপী শ্রমিকদের মেয়েদের বিবাহ উত্তর অনুদান প্রদান, যে কোনো সদস্য মৃত্যুবরণ করলে তাদের পরিবারবর্গকে 40,000 টাকা হিসেবে মরণোত্তর ভাতা প্রদান করার ব্যবস্থা করা। আমার স্বামী মারা যাওয়ার পরে এই টাকা পিস সংকল্প থেকে মৃত ভাতা 40,000 টাকা পেয়েছি। আমাকে সবাই আশীর্বাদ করবেন, আমার ছেলেটাকে যেন মানুষ করতে পারি। আমার স্বামী মারা যাওয়ার পরে এই সংগঠনের দিকে আমি 40,000 টাকা পেয়েছি। এনে সবারই ধন্যবাদ জানাই। আরেকটি আদায় উৎস হল যে সকল শ্রমিক ভাইয়েরা রোডে ট্রাক চালান তারা নিয়মিত মাত্র 20 টাকা হিসেবে শ্রমিক কল্যাণ ফান্ডে জমা করেন। উক্ত অর্থের শতকরা 25 টাকা আদায়ী কাজে শ্রমিকদেরকে পারিশ্রমিক প্রদান করা হয়, বাদবাকি টাকা বছরব্যাপী শ্রমিকদের পঙ্গু ভাতা ও শ্রমিকদের পরিবারবর্গকে চিকিৎসা ভাতা এবং সদস্যদের ছেলে মেয়েদের শিক্ষা ভাতা হিসেবে প্রদান করা হয়। আমার নাম রুহুল আমিন, আমার বাড়ি টেংরি, থানা মধুপুর, জেলা টাঙ্গাইল। অসহযোগ আন্দোলনের সময় অ্যাক্সিডেন্ট হয়ে 2টি হাত ভেঙে গেছে। মধুপুর ট্রাক অফিস থেকে অনেক সার্বিক সহযোগিতা পাইছি। তারপরে আবার অ্যাক্সিডেন্ট হয়ে কক্সবাজার আমার মেরিডোর হাড় ভেঙে গেছে। তারপরে সংগঠন থেকে অনেক সার্বিক সহযোগিতা করতেছে, চালাইতেছে। এর পাশে যদি সরকার যদি কোনো রকম সাহায্য সহযোগিতা করে তাহলে আর একটু আমার সুবিধা হয়। আমার স্বামী অসুস্থ, আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হাত ভাঙছে, পাও ভাঙছে। আমার স্বামী আগে ভালো আছে, এখন আমার স্বামী একবার অসুস্থ, পঙ্গু হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে। সরকারের যদি আমার কিছু সাহায্য দিত, সহযোগিতা করতো, তাহলে মনে করেন যে আমি বাড়ালে চলবার পারতাম। আমার স্বামীরে দৌড়ে আনানো গে আমি দৌড়বার পারি না, দৌড়ে আনতে পারি না। তাহলে এইভাবে দিন চলতেছে। আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি করতেছি, খুব কষ্টে আছি। আমার ছেলেটা লেখাপড়া করে পারতাছি না। তাহলে এইভাবে আমার দিন চলতেছে। যদি সরকারের আমার সাহায্য করতো কিছু, তাহলে আমি বাড়ালে একটু চলবার পারতাম। স্বল্প এই আয়ের উৎস হতে আরও একটি বিশেষ ফান্ড চালু করা হয়েছে, তা হল শ্রমিকদের মধ্যে যে সকল শ্রমিকদের ছেলেমেয়েরা পরীক্ষায় ভালো ফলাফল করেন তাদেরকে প্রতি বছর অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবৃত্তি প্রদান করা হচ্ছে, যাতে অশিক্ষিত শ্রমিকদের ছেলেমেয়েরা উচ্চতর শিক্ষার প্রতি আগ্রহী হন। সর্বোপরি কথা হলো এই সংগঠনের মেহনতি শ্রমিক সহ নানা পেশার মানুষের মধ্যে এমন কল্যাণকর কর্মকাণ্ড পরিচালনার জন্য সমিতিটি সর্বমহল থেকে প্রশংসিত হয়েছে। এই সংগঠনের সদস্যরা কাজের ফাঁকে প্রায় সময়ই নানা ধরনের খেলাধুলার আয়োজন করে থাকে। তার মধ্যে ব্যাডমিন্টন, ক্যারাম এবং গ্রাম বাংলার ঐতিহ্য আমাদের জাতীয় খেলা হাডুডু বা কাবাডি।
এছাড়া যেসব সদস্য দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করে আছেন তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা, নগদ অনুদান এবং তাদের পরিবারকে এককালীন নগদ অর্থও প্রদান করা হয়। আমার গ্রাম হলো পোদ্দারবাড়ি, থানা মধুপুর, জেলা টাঙ্গাইল। আমি বাংলাদেশ ট্রাক ও কভার ভ্যান ড্রাইভার্স মধুপুর শাখার সদস্য। তো আমার কিছুদিন আগে ওই 2012 সালে আর কি হঠাৎ করে ঢাকাতে যায় হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করার পরে আমার সংগঠন, শ্রমিক সংগঠন, আমার বাইপাস করতে, আমি ল্যাবেটে বাইপাস করি, বাইপাস করতে সমস্ত খরচ ব্যবহার আমার শ্রমিক সংগঠন করে। শুধু তাই না, আমাদের এই সংগঠন আমাদের কোনো শ্রমিকের মেয়ের বিয়ের সাহায্য, চিকিৎসার সাহায্য, বিভিন্ন ধরনের সাহায্য বিভিন্ন ধরনের অনুষ্ঠানে দিয়ে থাকে। আমাদের একটা কল্যাণ আছে, এটা ওই শ্রমিকদের আপদ বিপদের জন্যই নেতৃবৃন্দরা এটা কল্যাণ ফান্ড করছে। একটা সদস্য মারা গেলে তারা এককালীন 50,000 টাকা মানে মরণোত্তর ভাতা দেয়। আর কোনো শ্রমিকের মেয়ের বিয়ার সাহায্যের জন্য 10,000 টাকা, যে কোনো সদস্যর মেয়ের বিয়া। আবার কোনো শ্রমিক অসুস্থ বা পঙ্গু হয়ে গেলে তার জন্য চিকিৎসার ব্যয়ভার আমাদের এই ট্রাক ড্রাইভার্সই বহন করে। আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, মধুপুর থানার টেংরি গ্রামে আমার বাড়ি। আমি মধুপুর ট্রাক অফিসের একজন সদস্য। গত 2.5 মাস আগে আমার পা দুর্ঘটনায় আমার পা ভেঙে যায়। চিকিৎসারত অবস্থায় মধুপুর ট্রাক অফিস থেকে আমাকে সাধ্যমতো চালিয়ে নিচ্ছে এবং এখন মোটামুটি আমি সুস্থের দিকে। এখনও ওনারা আমাকে মানে চিকিৎসা করাচ্ছে। এখন মোটামুটি আমি সুস্থের দিকে আর কি। এই সংগঠনের মাধ্যমে প্রায় সময়ই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এর মধ্যে যাত্রাপালা, মঞ্চনাটক, বাউল গানের মতো লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান। সমাজ এবং গ্রামের হতদরিদ্র পরিবার তথা নিজেদের সার্বিক উন্নয়নে সংগঠনটি সবাইকে একত্রিত করে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে।
একজন যে কাজ করতে পারে না সেই কাজ শতজনে মিলে অতি সহজে করতে পারে। ইতোমধ্যে এমন দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ ট্রাক ও কভার ভ্যান ইউনিয়ন মধুপুর শাখা। আমাদের মরহুম সাবেক পানি সম্পদ মন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেব তার মাধ্যমে সে প্রতিষ্ঠাতা সভাপতি, সেইখান থেকে সারা বাংলাদেশে 127টা শাখা বিক্রি করছে এবং সেই সময় বঙ্গবন্ধু 100 কয়েকটা গাড়ি লেলেন গাড়ি শ্রমিকদের মধ্যে বিতরণ করে। সেই হিসাবে এই বাংলাদেশ ট্রাক ড্রাইভার্সের বিরাট একটা প্রসার সারা বাংলাদেশে হয়েছে। সেখান থেকে আমাদের মধুপুর শাখাটা অন্য শাখাগুলা এবং কেন্দ্র চলতো 2 বছর, আমাদেরটা 3 বছর। কেন্দ্র দিত 10,000 টাকা মৃত্যু ভাতা, আমাদের এখানে 40,000 টাকা। আমাদের এখানে আরও অনেক শ্রমিকদের মধ্যে যারা পঙ্গুত্ব আছে তাদেরকে সহযোগিতা করা, বৃত্তি প্রকল্প আছে, শিক্ষা আছে, তারপরে মৃত্যু ভাতা আছে এবং আমরা এখানে একটা হসপিটাল করেছি লাইফ কেয়ার নামেও, তাদেরকে ভাড়া দিয়েছি। সেইখানে আমরা রেজুলেশনের মাধ্যমে 30% শ্রমিকদের জন্য ডিসকাউন্ট এবং এইখানে একটা করে ঘরের মতো বিশ্রী একটা পরিবেশ ছিল যেখানে মানুষ গন্ধে যাইতে পারতো না। সেইখানে আজকে সয়েল টেস্ট করে ডিজাইন করে পৌর অনুমোদন নিয়ে 6 তলা ফাউন্ডেশন করে স্যান্ড পিলিং থেকে এ পর্যন্ত 5 তলা ছাদ হয়ে গেছে অলরেডি এবং আমাদের পূর্বের যে মৃত্যু ভাতা সেগুলা বাকি নাই, বিয়ে ভাতা বাকি নাই এবং আমি ছাত্রছাত্রীদের জন্য প্রতিদিন 200 টাকা করে রাখি। সেই টাকা থেকে বৃত্তি প্রকল্প চালু করছি। শ্রমিকদের ছেলেমেয়েদের যারা 5, 8 ম্যাট্রিক, ইন্টার, জিপিএ 5 পাবো তাদেরকে এই ভাতাটা দিয়ে থাকি এবং এখানে আমাদের মধুপুর সাভার শ্রমিকরা এত ভদ্র, আমাদের রেজুলেশন ছাড়াই শুধু আমরা কার্যকরী পরিষদ বলছি যে তোমাদেরকে 1000 করে টাকা দিতে হবে, সেই টাকা থেকে প্রায় 10 লক্ষ টাকা আসছে শ্রমিকদের মধ্যে থেকে। সেই টাকা আমরা এই অর্থায়নে এই ভবন হয়েছে। আর এইখানে টোটাল সারা মধুপুর না, সারা বাংলাদেশের মানুষ যদি মধুপুর বাস স্ট্যান্ডে আসে, কোথাও একটা গণশৌচাগার নাই, সেইখানে আমাদের এখানে এত সুন্দর একটা বাথরুম এবং সমস্ত কিছু, একটা জ্বর তুফান বা কোনো কিছু হলে এখানে একটা আশ্রয় স্থান। গ্রাম থেকে গরিব অর্থহীন যে শ্রমিকগুলো আসে তাদেরকেও আমরা সহযোগিতা দিয়ে থাকি। এই সংগঠনের কার্যক্রম বাংলাদেশের অন্যান্য উপজেলার শাখার চেয়ে ব্যতিক্রম। এটি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন গ্রামের দরিদ্র ও মেহনতি পরিবহন শ্রমিক দ্বারা গঠিত। সংগঠনের এই শাখাটি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড করে সদস্যদের কল্যাণে যে উদাহরণ সৃষ্টি করেছে তা যদি বাংলাদেশের অন্যান্য জেলা ও উপজেলার শাখাগুলোতে মধুপুর শাখার মতো কর্মকাণ্ড পরিচালনা করত, তাহলে পরিবহন শ্রমিক দ্বারা গঠিত সমবায় সমিতিগুলো নিজেদের উন্নয়নের সাথে সাথে সরকারের উন্নয়নের কর্মকাণ্ডের সাথেও সম্পৃক্ত হতে পারত। মধুপুর এলাকার শ্রমিক সংগঠন বা সমিতির মতো আমাদের দেশে এ ধরনের আরও সামাজিক সংগঠন তৈরি হোক, এ প্রত্যাশা আমাদের সকলের। আসুন 10 মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই স্লোগানকে ধারণ করে আমরা সামনের পথে এগিয়ে যাই।